চৈত্রের দুপুরে চারপাশটা থাকবে গরম গরম প্রখর রৌদ্রি, কিন্তু এবার এর মৌসুমে চৈত্রের দুপুরটা একদম যেন শীতে আচ্ছাদিত, চারপাশে কুয়াশায় ভরা। তো আমি কখনো ভাবিনি যে এরকম একটা পরিবেশ চারপাশে খুঁজে পাবো। গ্রামে আসছি, প্রচণ্ড ঠান্ডা, রাত্রে শীতের কাঁথা ছাড়া যেন ঘুমানোই যায় না। তো এরকম একটা পরিবেশ চলতেছে। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।